আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটু অন্যরকমভাবে ইলিশ ভাজা, যেটা কিনা হবে একটু মাখা মাখা। আসুন জেনে নেই রেসিপিটি তৈরি করতে আমাদের কী কী লাগছে। লাগছে পেঁয়াজ বাটা 1 কাপ, আরও লাগছে ছোট একটা পেঁয়াজ কুচি, 4-5টি কাঁচা লঙ্কা ফাড়া, 4 চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ 1 চামচ, লবণ পরিমাণ মতো। তারপর আমরা একটি পাত্রে পেঁয়াজ বাটা এবং মশলাগুলো সব একসাথে মেখে নিব। এখানে আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি। ভালো করে মশলাটা আমরা আগে হাত দিয়ে মাখিয়ে নিব, তারপর সেখানে ইলিশের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমরা ভালো মতো মশলাগুলোতে মাছগুলো মাখিয়ে নেব। আস্তে আস্তে মাখাতে হবে, নাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। খুব সুন্দর করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের 2টো ইলিশ মাছ নেওয়াতে আমার সব কিছু পরিমাণটাই একটু বেশি। তবে আপনারা চাইলে পেঁয়াজের বাটাটা আরও কম বেশি করে নিতে পারেন। যত বেশি হবে তত এটা মাখা মাখা এবং ফ্লেভারফুল হবে। এবার আমরা একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাস্টিক ফ্রাই প্যানেও করতে পারেন। তার জন্য একটু বড় মাপের ফ্রাই প্যান নিতে হবে, যাতে একবারই আপনি রান্নাটা করতে পারেন। এবার আমরা তেলটা গরম হলে মাছের পিসগুলো দিয়ে দিব। বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আস্তে করে মাছগুলো উল্টিয়ে দিন। খেয়াল রাখবেন যাতে মাছ পোড়া না যায়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এক এক করে আমরা সবগুলো মাছ উল্টিয়ে নিব। এপিট ওপিট করে এক এক পিঠ আপনি 5 মিনিট করে ভেজে নিলে মাছটা পরিপূর্ণভাবে সিদ্ধ হবে, নাহলে কাঁচা থাকার সম্ভাবনা রয়ে যাবে। মাছগুলো তুলে নিয়েছি। কড়াইতে এবার আমরা মাছের সেই ভাজা তেলগুলোই নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমরা সামান্য নেড়ে হালকা ভাজা ভাজা করে নিব। পেঁয়াজগুলো আমরা সামান্য ভেজে নিচ্ছি, হালকা একটু কালারটা কাঁচা কাঁচা ভাবটা চেঞ্জ করে কালারটা পরিবর্তন করেছি। তারপর আমরা সেই মাছের যে অবশিষ্ট, এবার আমরা দিয়ে দিচ্ছি সেই মাছের মাখানো কাঁচা মশলাগুলো। নেড়ে কষিয়ে নিব মশলাগুলো। আমরা মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য আমরা কিছু সামান্য পানি অ্যাড করব। এতে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পানি। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে পানির সাথে। মশলাটা যখন ফুটে উঠবে, মানে বলক চলে আসবে, তখন আর নেড়ে নিব আমরা। এবার কষানো মশলায়
মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আলতো করে মাছের পিসগুলো মশলায় ছেড়ে দিবেন, তারপর হালকা নেড়ে নেবেন। মাছের সাথে মশলাটা আমরা মিশিয়ে নিয়েছি। এবার সময় হলো পরিবেশনের। চলে আসছি পরিবেশনে। স্বাদটা আরও বৃদ্ধি করার জন্য আমরা তাতে যোগ করব সামান্য পেঁয়াজ বেরেস্তা। পরিবেশনের পরে আমরা পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিব, যাতে করে মাছের একটা আলাদা ফ্লেভার যোগ হবে এবং সুন্দর একটি সুমিষ্ট ঘ্রাণ পাবো। আজ এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।